আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে ভালো আছি, সব কিছু আপনাদের আশীর্বাদে, আপনাদের কার্যক্রমের কারণে। এলাকার মধ্যে বকসিতা ঘুরতেছি, সীতা ভাইয়ের কোনো ডর নাই, লাশও পড়তেছে না, মায়া মানুষ তুইলা লইয়া যাইতেছে না, হ্যাঁ কত শান্তি দিয়েছি। আবার কেন না যে বৈরাম খার কারণে এগুলি হয়েছে। তবে বৈরাম খার কিছু তথ্য আমাদের খুব কাজে লেগেছিল মুসলিম সরকার। সীতা ভাইরে কিন্তু ঠিকই সেভ করে লইছে। আমরা ঠিকই একদিন চিতা ভাইয়ের কাছে পৌঁছে যাব। সেটা আমি খুব ভালো করে জানি, আপনার ভিতরে ওই জিনিসখানা আছে। জিনিস যে না বললাম কি যে জিনিস মানে আপনার ভিতরে এই যে ক্যাপাবিলিটি, মনে করেন যে আপনি যে একটা ব্রাইট অফিসার, সেইটা বুঝাইছি আর কি। আপনার ভালো অর্থে কইছি। যাকে আমি আপনার কাছে আসছিলাম। কন কি দারোগা সাহেব, হিন্দি খারাপ কথা কইবেন। আরে আমার বাড়িতে চলেন, চা খাইবেন, গরুর দুধের চা লগে টোস্ট বিস্কুট চুবাই খাইবেন, লন ঠান্ডা মাথায় কথা কইবেন। তার দরকার নেই, আমি শুধু আপনাকে একটা কথা বলব। মাত্র একখান কথা কইবেন? কন কি একটা কথা, ওই একটা কথায় আপনার মনে অনেক কথা জন্ম। আচ্ছা আচ্ছা, তাইলে দয়া করে কুয়া ফালা। রকেট কোথায়? আরে রকেট তো আমি খুঁজতেছি, ওই যে কইলাম না একলা একলা ঘুরে বেড়াইতেছি, কালিগা রকেটের লইগা ফোন করতেছি, ফোন বন্ধ কন তো দেই, আমার এখন কেমন মেজাজটা খারাপ হয়। ও বুরহানকে খুন করতে চাচ্ছে। কি কইতেছেন আপনি এগুলি? ইয়েস, আজ একবার ট্রাই করেছি, আমি এসে পড়াই পারিনি। আরে হান্দা দে, যে দিক দিয়া খুশি, মানে আমি বলছিলাম যে জেলের মধ্যে হান্দা দে। অর্ডারটা আপনি দেন না তো? কইতেছেন দারোগা সাহেব, আমি এই কাম করুম। আর একটা জীবন যদি বাইচা থাকে তাহলে তো আমার এখন ভোট বাইরা যায়, আর সামনে যেহেতু ইলেকশন, ইলেকশনের সময় আমি এই খুন খারাপই করুম, এইটা আপনি ভাবতে পারলেন কেমনে? আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে মনে করছেন? এনে জানিয়ে গেলাম আপনাকে। থ্যাংক ইউ দারোগা সাহেব, আমি অরে সাইজ করতেছি। কোনো টর্চার করবেন না, জাস্ট বোঝাবেন। আরে কি কোন দারোগা সাহেব, এগুলি বুঝানের যা। ওই যে কুত্তা আছে না, যদি হাই হাই সব সব দেখবেন যে ঘুরা ঘুরা লেঙ্গুন নাড়তে নাড়তে আবার আইসা হাজির হয়েছে। মুগুর মাইরা দেন দেখবেন যে, ওই যে আছে না যেমন কুকুর তেমন মুগুর, যে দেবতা যে ফুলে তুষ্ট আর কি। আমার কথা আমি বললাম, বাকিটা আপনার ব্যাপার। চলো। আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হারামজাদা রকেট ধরা খায়া গেলি, ছোট্ট একখান কাম দিছি ওইখানেও ফের।